অনেক দিন আগের কথা। বঙ্গোসাগরের গভীরে ছিল এক জাদুকরী রাজ্য, নীলতরঙ্গ। সেখানে বাস করত এক অপূর্ব সুন্দরী কুমারী, যার নাম ছিল রাজকুমারী নীলাঞ্জনা। তার চুল ছিল সমুদ্রের ঢেউয়ের মতো ঢেউ খেলানো, আর চোখ ছিল যেন রাতের আকাশে ঝলমল করা তারা। নীলাঞ্জনা শুধু রাজ্যের কুমারীই ছিল না, সে ছিল সমুদ্রের প্রাণ, সব জীবজন্তুর রক্ষাকর্তা। সাগরের সব ডলফিন, কচ্ছপ, রঙিন মাছ তাকে ভালোবাসত। কিন্তু তার সবচেয়ে প্রিয় বন্ধু ছিল একটি ছোট্ট কচ্ছপ, চিপু। প্রতিদিন নীলাঞ্জনা ভোরে উঠেই সাগরের সব জীবদের দেখতে যেত, তাদের খাওয়াত, খেলত আর গান গাইত। তার কণ্ঠের সুর শুনে সমুদ্র শান্ত হয়ে যেত। কিন্তু সুখ চিরকাল স্থায়ী হয় না। একদিন উত্তরের বরফ থাকা দেশ থেকে এল কালো জাদুকর বরফান। সে চেয়েছিল নীলতরঙ্গ রাজ্য নিজের কবজায় নিতে। সে বলল, তুমি যদি আমাকে বিয়ে না করো, আমি তোমার সমুদ্র বরফে জমিয়ে ফেলব। নীলাঞ্জনা সাহসের সঙ্গে উত্তর দিল, ভয় দেখিয়ে রাজ্য জয় হয় না। ভালোবাসা ছাড়া কিছুই টিকে না। রাগে ফেটে পড়ল বরফান। সে বিশাল এক ঝড় তুলল, আর সমুদ্রের পানি বরফে পরিণত হতে লাগল। প্রাণীরা ছুটে পালাতে লাগল। তখন নীলাঞ্জনা এক মহাত্যাগের সিদ্ধান্ত নিল। সে তার গলার মুক্তার হার, যা ছিল সমুদ্রের জাদুময় শক্তির উৎস, খুলে সমুদ্রের গভীরে ছুঁড়ে দিল। মুক্ত পড়তেই সাগরের নিচ থেকে উঠে এল নীলদেবী, সমুদ্রের রক্ষাকর্তা। তিনি বরফানকে একটি বিশাল তিমির পেটের ভিতর আটকে ফেললেন এবং বললেন, তুমি ভালোবাসা না শিখে আর কখনো ফিরতে পারবে না। সমুদ্র আবার প্রাণ ফিরে পেল। সব প্রাণী আবার ফিরে এলো। কিন্তু নীলাঞ্জনা, সে নিখোঁজ হয়ে গেল। কেউ বলে সে এক ঢেউ হয়ে গেছে, কেউ বলে সে আজও রাজ্যের তলদেশে ঘুমিয়ে আছে। আর এখনও প্রতিটি পূর্ণিমার রাতে যখন সমুদ্র শান্ত হয়, তখন কানে আসে এক সুমধুর সুর, রাজকুমারীর গান।